আসসালামু আলাইকুম বিয়জ। আমি ইসমাইল হোসেন। ইসমাইল অ্যাগ্রো মেশিনারিজ ইউটিউব চ্যানেল ও এমডি ইসমাইল ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি টাফি 45 হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে। টাফি 45 ড্রাম ব্রেকের গাড়ি, এটা হাইড্রোলিক ট্রলি, এইটা বিক্রি করা হবে। আপনাদের যদি কারো এই গাড়িটি দেখে ভিডিওটি দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে নাম্বারটি দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করতে পারেন এবং গাড়িটি নিতে পারবেন। গাড়িটি সম্পূর্ণ আপডেট করা আছে। আপনারা দেখতে পারতেছেন ডিফারেন্সিয়াল পিছনের সাইডের হাইড্রোলিক সাইডের ভিডিওটি দেখতে পারতেছেন। আর আপনাদেরকে যে এইখানে নাম্বারটা এখনই উঠবে, নিচে যেই সাদা লাইনটি আছে নীল কালার লেখাটা, এখানে নাম্বারটি আছে দেওয়া। যার গাড়ি তার সাথে কথা বলতে পারেন। এটা একটুটি সম্পূর্ণ আপডেট, কোনো কাজ নাই, কাজ টাজ করে দেওয়া আছে। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন। আর আপনাদের এর আগে আমি কয়েকটি আরও ভিডিও দেওয়া হয়েছিল, আপনাদের খুব ভালো সাড়া পেয়েছি। আপনারা খুব ভালো সাড়া দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আজকে একটি টাফি গাড়ির ভিডিও দিয়েছি। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের মতো করে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।